হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এটা সুন্দর একটা পরিবেশে আসলাম, চট্টগ্রামের এই সি বিচের পাশে। চারদিকে সবুজ আর সবুজ, উপরে আকাশ। পরিবেশটা অসাধারণ লাগতেছে। ফ্রাইডে আজকে, একটু ক্রাউড, তারপর লোকেশনটা জোস। রাস্তাটা আসলে অসাধারণ করছে। কোনো বাংলাদেশের সব রাস্তায় যদি এমন হইতো। ভিউটা ক্যামেরাতে ভালোভাবে আসতেছে কিনা আমি জানি না। দেখেন কি সুন্দর পরিবেশ। উফ, এক প্রকার গ্রাম বোঝা যাচ্ছে। ওই পাশে ছোট একটা কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? ক্লিয়ার। অসাধারণ। সামনে যেতে থাকি। ভিউটা কি, যা আসলে নিজে সরাসরি অনুভব না করলে এসে বোঝা যায় না। অসাধারণ লাগতেছে। আর্লি মর্নিং যদি এইখানে ওইখানে, তখন একদম নিরিবিলি থাকে। ওই জাহাজ দেখা যাচ্ছে। একটু রং সাইডে গেলাম, না স্যার রং সাইড না, পরিবেশটা কি দোনো পাশে দেখলেই মনটা ভরে যায়। সবাই খেলাধুলা করতেছে। পরিবেশটা আসলে অসাধারণ। Wow. কি রাস্তা, কি পরিবেশ। এই রাস্তাটা একটু চিপ হয়ে গেছে, তারপরে অসাধারণ। বালু, এই বালুই রিক্স স্কিপ করে। এখন আসলে আমাদের যেটা করি না আমরা, তারপর আজকে একটু করতেছি, রং সাইডে উঠতেছি জাস্ট একটু ফটোশ্যুট করার জন্য। এটাই, এর বাইরে আর কিছু না। আরও এই রোডে আসলে রং সাইডে যাওয়াটা উচিত না। তারপরে যেতেছি, ভিউটা দেখে কি ভিউ, সাগর। অসাধারণ ভিউ। এখন একটু ফটোশ্যুট করব। তাই রং সাইডে যাওয়া। পারতাম ঘুরে আসতে রাইট সাইড দিয়ে, এটা আর আসা হয় না। এই জায়গায় একটু থামি, এই জায়গায় ফটোশ্যুটের কাজটা সারি সামান্য একটু। দেখতে থাকুন, সাথে থাকুন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।